আরে না শুতে পারবে না। ওটা আস্তে আস্তে বাসান দেন। এই বড় ভাই ভাই সুতা ধরো সুতা আর না কিছু ধরতে পারে। এদিকে রেখো মাছ ঠিক হয় বহু জোয়ান এই সেট রাখো মাছটা এদিকে কিন্তু করে দিছি ঠিক আছে দুইটা ভাই টান দে না। দোষী তো খুলে আছে মনে হয় খুলে আছে ভালো হয়েছে। লাস্টটা ধরবে তুমি একাম করতেছ নাকি মাছটা বড় হইব। একটা পয়েন্ট ভালো পয়েন্ট হ্যাঁ সবচেয়ে বেশি কিন্তু হিট হচ্ছে ওই জায়গায় হ্যাঁ লাস্টের গানের বইটা চাই এই যে ভিতরে ওই বেটা বেড়ে গেল 5টা মাছটা বড় আছে। টানে কর হ্যাঁ এরপরে তো বাসি নেই হ্যাঁ বড় আছে। গেলে শীতলে ছিঁড়া বড় মাছ ছিল। সুতা ছিঁড়ে গেল কপাল খারাপ মাছটা অনেক বড় আছে ভাই মাছটা বড় আসলে ভাই আমাকে দরকার আছে না ভাই হ্যালো ভাই মাছ পাইছি একটা মাছ ছোট খুঁজতাম আমি আরেকদিন না পাইলে আবার তুই ধরো কে এনে দিলি আপাতত এক লগে রাখেন না। না আমি ব্যাগে বড় মাছ ভাই মাছ তো পুরো দেবে এটা বড় বরং যাব দেখি আগে মাছ 3টাকে দেখলে ইস মাছ আল্লাহ রে ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে ভাই মাছ চাবে হয়েছে কার মারা চিঠি দেখ আজকে মাছ ধর না কি এনে দিলি লো না না বাইতে যা লিবি এটা ব্যাগটা কি এর? এটা আমার ব্যাগ বেটা তাহলে আমি চারের ব্যাগটা আছে না ওইটার ভিতরে ঢুকালাম। এটা হ্যাঁ এটা চার এই যে এটা হ্যাঁ ওইটা ভাই মাছ তো তাজা পুরো মাছ তো তাজাই। আপনার মাছ মরে যাবে। মাছ আবার মরেনি খুশি ভাই মারে 3 বছর হলো মাছ পাইনা। 3 বছর হলো মাছ পাইনা ভাই। আজকে কপাল খুলে গেছে গা ফাঁক হয়ে গেছে গা এমনি বলেলে নাকি বেরলাম। আমার একটা ছোট ব্যাগ লাগে ভাই এটা বিক্রি বড় আপনি আপাতত এর ভিতরে ঢুকান। ঢুকান ঠিক আছে এটা তো দাঁড়া
আপনি কি মাছ ধরে ছোট পুঁটি মাছ মনে করছেন নি?